Today we will be learning assembly in SolidWorks, right? So in previous two classes we learned how to make join different parts of a knuckle joint. So we have those parts of a knuckle joint prepared with us. Today we will learn how to assemble them. So before we start, we should go to this new file. In this new file, until this day we have been selecting this part, right? Today we will be selecting assembly. So we will click on this assembly, we'll click on OK, and this isn't responding. This will take a little time. So this is your assembly, right? Now I can just browse. When I begin, this palette will open after I open our assembly drawing. So I will have to browse to select my base metal, right? So I can select this part as my base part, or I can select any part of knuckle as my base part. So I will just go to the next class and I will select this one, this eye, as my base part, right? So I will select it, open it. This will be my base. This will be my base part. So I do have this eye. Just keep it here. And so this is my base part, right? So the axis and planes of this assembly, or of this part, will be the parts for my assembly, right? For the main planes of my assembly will be the planes of this part. After that, I want to assemble things, right? So before that, I will just have to insert components. Go to insert components. Then again, this palette will open, and I will go where? I will go to the class where there was a fork. So just keep the fork over here. Just keep the fork over here. Just keep the fork over here. Now see, I have this fork, I have this eye. Now I have to mate them. I do know that this circle and this circle will be concentric, and this face and this face will mate with each other, right? I do know that this circle and this circle will be concentric, and this face will mate with this face. Yes. Response: Shayan has joined, Tomal has joined, Suman is here. Someone responds: I have inserted these two components, right? So this was my base component. Ei amar eye ta chilo base component. Ei component ami shobar age insert korechi. আর এটাকে আমি নিজের বেস কম্পোনেন্ট বানিয়েছি, মানে বাকি সমস্ত কম্পোনেন্ট গুলো এই কম্পোনেন্টের সাথে মেট করবে বা অন্যান্য কম্পোনেন্টের সাথেও মেট করবে। এন্ড এই কম্পোনেন্টে যে সমস্ত প্লেন গুলো ছিল, এই কম্পোনেন্ট যেটা বানিয়েছিলাম, পার্ট পার্টের প্লেন ছিল না, এক্স ওয়াই ওয়াই জেড এক্সিস, ফ্রন্ট প্লেন, টপ প্লেন আর রাইট প্লেন। তো এই পার্টের প্লেনটা হবে আমাদের বাই ডিফল্ট এই অ্যাসেম্বলির মেন প্লেন। আলাদা প্লেনও থাকবে, বাট অ্যাসেম্বলি মেন প্লেন এটা হয়ে যাবে, যেহেতু আমি এটাকে আমার বেস কম্পোনেন্ট বানিয়েছি। তারপরে সেকেন্ডলি আমি এটা ইনসার্ট করেছি। কিভাবে ইনসার্ট করতে হয় আমি যখন পরবর্তীকালে বাকিগুলো ইনসার্ট করবো, ইউ উইল সি ইভেন্চুয়ালি। নাও আই এম টকিং অ্যাবাউট মেটিং দেম, রাইট? মেটিং দেম অ্যাজ ইন আমি জানি যে এই আয়ের সাথে এটা কি হবে, সেন্টার টু সেন্টার থাকবে। তুমি দেখবে আমার এই বেস কম্পোনেন্টটা মুভ করবে না, যখন আমি মেট করবো এই সমস্ত কম্পোনেন্টগুলো মুভ করে এখানে আসবে। তো ফার্স্ট আই উইল জাস্ট মেট দেম। আমি কি জানি, এই সাইকেলের সাথে দিস সাইকেল উইল বি কোইনসেন্ট্রিক। So I will click on here, I will click on mate. Now then I will click on here, two circles are there. So this is concentric. Concentric একাকাই by default এটা select করে নিয়েছে, না করলে আমি select করে দিতাম, concentric হয়ে গেল। Now again there should be another mate. আর একটা second mate আমি করতে পারি কি, এই surface এর সাথে। You can see this surface, okay, surface যদি না দেখা যায় বড় করে নাও, this surface, এই surface এর সাথে this surface, okay, প্রথমে এই মেটটা ওকে করে দিলাম। সেকেন্ডলি দিস সার্ফেস, এই সার্ফেসটার সাথে
দিস সার্ফেস, এই সার্ফেস কি হবে কোইনসাইড করবে। তো দেখো কোইনসাইড অলরেডি হয়ে আছে, আই ক্যান জাস্ট ক্লিক অন ওকে ওভার হিয়ার, না সি ইউ ক্যান সি, ঠিক আছে আমি কন্ট্রোল জেড করছি। আবার প্রথম থেকেই করছি, ঠিক আছে এটা আমি প্রথমে ইনসার্ট করেছিলাম রাইট, তো এটা আমার বেস কম্পোনেন্ট হয়ে গেল। এবার আমি ব্রাউজ করে ওপেন, না অ্যাসেম্বলি ড্রয়িং খুলেছি, আই ওয়েন্ট টু নিউ, সেখান থেকে আমি পার্ট ড্রয়িং এর বদলে অ্যাসেম্বলি ড্রয়িং খুলেছি। ওকে স্যার, খোলার পরেই আমার কাছে এরকম একটা উইন্ডো খুলে গেছিল, সেখান থেকে আমি ব্রাউজ করেছি, ব্রাউজ করে আমি আইটাকে এনেছিলাম, এই আইটাকে সিলেক্ট করে এনেছিলাম রাইট। আনার পরে সেকেন্ডলি কি আইটা আমার চলে এসছে, নাও দিস ইজ মাই বেস কম্পোনেন্ট, আমি যখনই এই কম্পোনেন্টটা প্রথম যে কম্পোনেন্টটা আনবো দিস উইল বি মাই বেস কম্পোনেন্ট, মানে এটা কিন্তু মুভ করবে না, এ নিজের জায়গাতে থাকবে, বাকিরা যখন আমি মেট করবো তুমি দেখবে যখন আমি ফর্ককে আনবো, ফর্ক যদি এখানেও রাখি, হ্যাঁ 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 দিস ইজ মাই রেফারেন্স, ওকে বাকিরা এর রেসপেক্টে মুভ করবে। নাও অ্যাজ দিস ইজ সিলেক্টেড, নাও আই উইল ইনসার্ট অ্যানাদার কম্পোনেন্ট, আই উইল ক্লিক অন হিয়ার ইনসার্ট কম্পোনেন্ট, নাও আই উইল ব্রাউজ ইট, সেকেন্ড কম্পোনেন্ট ইজ মাই ফর্ক, সো আই এম ক্লিকিং অন ফর্ক, আই এম ওপেনিং ইট। নাও দেখো ফর্কটা আমি যেখানে ইচ্ছা রাখতে পারি, আই এম কিপিং দ্য ফর্ক ওভার হিয়ার, রাখা হয়ে গেল। এবার আমি কি জানি, এক নম্বর কথা জানি যে কোইনসাইড করবে, মানে প্রথমে কোইনসেন্ট্রিক হবে, এই সার্কেল আর এই সার্কেল একে অপরের সাথে কোইনসেন্ট্রিক হবে, ইয়েস সেটা তো আমি জানি না, ইয়েস অর নো রেসপন্স করো। তো আমি চলে গেলাম প্রথমে মেটে, দিস ইজ মেট, মেটিং করছি উইথ দিস অ্যান্ড দিস, দিস টু শুড বি কোইনসেন্ট্রিক, দেখো একা একাই কোইনসেন্ট্রিকটা এখানে ক্লিক হয়ে গেছে, একা একাই কোইনসেন্ট্রিকটা এখানে ক্লিক হয়ে গেছে, তাহলে আমার করার দরকার নেই, ক্লিক করে দিলাম জাস্ট ওকে কোইনসেন্ট্রিক হয়ে গেল। সেকেন্ডলি আমি কি জানি এই ফেসটা আর এই ফেসটা একে অপরের সাথে কোইনসাইড করবে, টাচ হয়ে থাকবে, সো আই উইল ক্লিক ওভার হিয়ার অ্যান্ড আই উইল ক্লিক ওভার হিয়ার, দেখো টাচ হয়ে গেল কমপ্লিট, ক্লিক অন ওকে। আচ্ছা ওকে করার আগে তুমি একটা কথা বলে দিই, আমি জানি যে এর মাঝের ডিস্টেন্সটা 28 আর এটা আমার আয়ের লেন্থ 28, যদি সেটা না হতো, যদি আয়ের লেন্থ 26 হতো আর আমি চাইতাম এটা মিডিলে থাকবে, তখন কি করতাম, তখন আমি চলে যেতাম এই প্যারালালে, ইয়েস প্যারালালে গিয়ে আমি এখানে তোমাকে ডিস্টেন্স দিতে পারতাম, ডিস্টেন্স কেন নিচ্ছে না, ডিস্টেন্স নেওয়ার কথা, চলে যেতাম আমি প্যারালালে, ডিস্টেন্স নিচ্ছে না বাট নেওয়ার কথা ছিল, কোনো একটা সমস্যা দেখাচ্ছে, ওকে তো আমি প্যারালালে গিয়ে ডিস্টেন্স দিতে পারতাম, পরবর্তীকালে যখন দেবো দেখতে পাবো ডিস্টেন্স দেওয়া সম্ভব, এটাতে কেন নিল না দেওয়ার কিছু একটা প্রবলেম আছে। তো এইভাবে আমি একে অপরের সাথে কি করলাম, অ্যাসেম্বল করে দিলাম রাইট, দুটো ফেস একে অপরের সাথে অ্যাসেম্বল হয়ে গেল, ক্লিক অন ওকে। এবার তুমি যদি দেখো, দেখো এইটা আমি এইভাবে ঘোরাতে পারছি, ইয়েস কোইনসেন্ট্রিক আছে কোইনসাইড আছে, এটা ঘোরাতে পারছি, বাট আই ক্যান নট মুভ দিস ওয়ান, এটা ঘুরবে না, বুঝতে পারছো? এবার নাকেলের থার্ড পার্ট কি হবে, থার্ড পার্ট আমাদের এর ভেতরে নাকেল পিনটা ঢুকবে, আগেন আই উইল গো ইনসার্ট কম্পোনেন্ট, গো টু ব্রাউজ, গো হিয়ার দ্য পিন, ডাবল ক্লিক পিন ইজ হিয়ার, এখানে ক্লিক করলাম, আমি কি জানি এই সার্কেলের সাথে পিনের বাইরেটা কি হবে কোইনসেন্ট্রিক হবে, এটাতে সিলেক্ট করলাম, আচ্ছা আগে মেটে চলে যাই, পরেও মেটে ক্লিক করলে অসুবিধা হবে না, মেটে ক্লিক করলাম, এই সার্কেলটা সিলেক্ট করলাম আর পিন সিলেক্ট করলাম, কোয়েনসেন্ট্রিক হয়ে গেল, ইয়েস ক্লিক অন ওকে, একটা একটা মেটিং কমপ্লিট। সেকেন্ড মেটিং কি জানি, এই ফেসটা দিস ফেস অ্যান্ড দিস ফেস উইল কোয়েনসাইড উইথ ইচ আদার রাইট, সো আই ক্যান জাস্ট ক্লিক হিয়ার অ্যান্ড আই ক্যান জাস্ট ক্লিক হিয়ার, কোয়েনসাইড একা একাই নিয়ে নিয়েছে দেখছো,
এবার যেটা বলছিলাম যে ধরে নিয়ে এই দুটো কোইনসাইড করবে না, এই ফেস আর এই ফেসের মধ্যে কিছু ডিস্টেন্স হবে, ক্লিক ওভার হিয়ার, এইখানে ক্লিক করো, মনে করো ডিস্টেন্স তোমার 2 mm হবে, 2 mm করে দাও, 2 mm গুলো দেখতে পাবে না, আমি এটাকে 10 mm করি, 10 mm করে দাও, দেখতে পাচ্ছো দুটোর মধ্যে ডিস্টেন্স আছে, এই যে এখানে দেখতে পাচ্ছ দিস ইজ ডিস্টেন্স, এখানে 10 mm করলাম, 10 এর বদলে 5 mm করো, 5 লিখেছি দেখতে পাচ্ছ, দেখালাম যে ডিস্টেন্স দেওয়া পসিবল, ওকে তো আমি কোইনসাইড করলাম, কোইনসিডেন্টাল, ক্লিক অন ওকে, রাইট, তো আমার মিটিং হয়ে গেল এতটুকু, ইয়েস, বাকি কি থাকলো এবার, নাকেল পিনটা ঢোকাবো, এখানে পিনটা ঢোকাবো, अगेन आई विल গো টু ইনসার্ট কম্পোনেন্ট, ব্রাউজ, কলারটা দিয়ে তারপর পিন, ও কলারটা আছে, ইয়েস, কলারটা ওপেন, ক্লিক অন হিয়ার, রাইট, এবার কলারে দেখো দিস ইজ ট্রিকি, দিস ওয়ান এন্ড দিস ওয়ান শুড বি কোইনসাইডিং, রাইট, আর দিস ফেস শুড বি কোইনসাইডিং উইথ দিস, এই দুটো দেখো এক্সট্রা, আমরা যদি এক্সট্রা কনস্ট্যান্ট দিই তাহলে ওভার কনস্ট্যান্ট দেখাবে, এক্সট্রা কনস্ট্যান্ট আমরা দিতে পারবো না, তো আমাদেরকে খুব ওয়াইজলি কনস্ট্যান্ট চুজ করতে হবে, আমি এরকম করতে পারতাম যে এই ফেসের সাথে এই ফেস কনস্ট্যান্ট করে দেবো, তারপরে এর সাথে এইটা কোইনসাইডিং করে দেবো, তাহলে দুটোতে কি হবে, দুটোতে কিন্তু কমপ্লিট হবে না, যেহেতু আমার এই যে আছে এই এই সার্কেলটা এটা শুড বি কোইনসেন্ট্রিক, তো আমি প্রথমে সেটাই করব, ফার্স্ট অফ অল আই উইল জাস্ট ক্লিক অন হিয়ার, গো টু মেট, ক্লিক অন হিয়ার অ্যান্ড আই উইল কোইনসেন্ট্রিক ইট, ক্লিক অন ওকে, তাহলে এটা একে অপরের সাথে কোইনসেন্ট্রিক তো হয়ে গেল, কিন্তু দিস ক্যান রোটেট লাইক দিস, রাইট, এই হোলটা যে কোনো জায়গায় রোটেট করতে পারে, আই উইশ টু make this one and this one coincidentally, so I just click here again, coincidentally hoye gelo, click on ok, now we can see amar collar ta ki holo, collar ta ei hole sathe perfectly match kore boshe gelo, yes, clear hoyeche, okay, now I will insert component, the last component is there, that is this taper pin, click on taper pin, click it anywhere, now just first of all concentric them from here to any of them, so I am concentric them with, acha prothom mete jete hobe, mete jao, you have selected this, then I can select this one, acha circle is there, delete this, select the face, তো কোয়েন্সেন্ট্রিক হয়ে গেছে, রাইট, ক্লিক অন ওকে, কোয়েন্সেন্ট্রিক তো হয়ে গেল, বাট দেখো কোয়েন্সেন্ট্রিক হওয়ার পরে একটা সমস্যা দেখতে পাবে তুমি, সেটা হলো এটা এর সাথে ম্যাচ করছে না, ইয়েস, সেক্ষেত্রে আমি কি করতে পারি, একটা ভুল করে দিচ্ছি, একটা ভুল করা হয়ে গেল, ক্লোজ, আচ্ছা এই মেটটাকে লাস্ট যে মেটটা করেছি দিস ইজ দি মেট, রাইট, এই মেটটা আমি ডিলিট করে দিচ্ছি বা এডিট করি, আই এম গোয়িং টু এডিট দিস, দিস শুড বি হিয়ার অনলি, জাস্ট টেক ইট হিয়ার অ্যান্ড রিভার, ওকে মেটটাকে আমি ডিলিট করে দিচ্ছি, এই মেটটা লাস্ট যে মেটটা আছে এই মেটটাকে ডিলিট করছি, আই উইল মেক দিস মেট আগেইন, তো বেসিক্যালি এটাকে এইখানে নিয়ে আসি, আই ওয়ান্ট টু কোয়েন্সেন্ট্রিক দেম, সো মেটে যাই, দিস ওয়ান অ্যান্ড দিস হোল থিং শুড বি কোয়েন্সেন্ট্রিক, ক্লিক অন ওকে, দেখো কোয়েন্সেন্ট্রিক তো হয়ে গেল, ইয়েস, হয়ে গেছে, একটা ভালো জিনিস শেখাবো এবার,
সারন রেসপন্স করবে, বাকিটা রেসপন্স করবে, কনসেন্ট্রিক হয়ে গেছে, কিন্তু এটা যে এখানে কত দূর যাবে ভেতরে সেটা হাউ ডু আই নো, আর আমি কিভাবে এবার সেটা মেট করতে পারি? পারছি না তো মেট করতে, না, বিকজ এটা দিস ইজ প্লেন বা দিস ইজ এ কার্ভ সারফেস, তো হাউ ডু আই মেট দ্যাট? ইয়েস, জেনুইন প্রবলেম। কি করে হবে দেখো, এরর চলে আসবে, হ্যাঁ এরর চলে আসবে, এই সারফেসটা, ইউ আর টকিং অ্যাবাউট দিস সারফেস এন্ড দিস সারফেস, রাইট? কি করবো দেখো, কোন সাইড হচ্ছে, এরর চলে আসবে, হচ্ছে, সো হোয়াট শুড বি দেয়ার? দিস ইজ হোয়ার, খুঁজে পাচ্ছি না, না কোনো প্লেন নিতে হবে না, এখানে একটা অপশন থাকে যেটা কিনা নর্মালি কি হয় দেখো, এটা ইন্টারফারেন্স, মানে সারফেস ইন্টারফারেন্স অন করবে, সারফেস ইন্টারফারেন্স আমি খুঁজে পাচ্ছি না, দেয়ার শুড বি সারফেস ইন্টারফারেন্স, যেটার জন্য কি হবে, যত পর্যন্ত এটা ভেতরে আসতে পারে তত পর্যন্তই আসবে, তার বেশি আসবে না, বাট আই ক্যান নট ফাইন্ড দ্যাট সারফেস ইন্টারফারেন্স। না কিছু এডিট করছি না আমরা, আই এম জাস্ট ওয়েট আ সেকেন্ড, লেট মি জাস্ট ফাইন্ড ইট, দেন আই উইল টেল ইউ। Whole wizard, fillet, chamber, web belt, chain, revolt, move component, free drag, assembly, AJ, হ্যাঁ পেয়ে গেছি, collision detection, all components, click on OK. কেমন হলো, ক্লোজ পলিউশন ডিটেকশন নিচ্ছে না কেন? মুভ কম্পোনেন্ট, স্ট্যান্ডার্ড পলিউশন ডিটেকশন, ফিজিক্যাল ডাইনামিক্স, পলিউশন ডিটেকশন, স্টপ এট কলিশন, কিছু বুঝলে আমি কি করেছি একবার বলবো? দেখো, ওকে ঠিক আছে, এখন দেখো আমি কি বলেছিলাম, এটার ভেতরে কত দূর পর্যন্ত যাবে আই ডু নট নো, রাইট? বিকজ কোন রকম ভাবে মেট করা সম্ভব না, আমি শুধু জানি যে একটা সময় এটা ভেতরে ঢুকবে, ঢোকার পরে একা একা স্টপ হয়ে যাবে যখন এটা সারফেস এর সাথে ম্যাচ করে যাবে। ইয়েস, ওকে, দিস ইজ হোয়ার আই ওয়ান্ট ইট টু বিহেভ লাইক আ জেনারেল পার্ট, অ্যাকচুয়াল পার্ট। আমি যদি অ্যাকচুয়ালি এটাকে এর মধ্যে ঢোকাতাম কি হতো, যখন এটা টাইট হয়ে যেত তখন এটাকে আমি আর ভেতরে ঢোকাতে পারতাম না, একটা সার্টেন পয়েন্টে গিয়ে স্টপ হয়ে যেত। ইয়েস, এক্স্যাক্টলি দ্যাট থিং আই এম গোনা ডু ওভার হিয়ার, আই উইল গো হিয়ার, আই উইল গো মুভ কম্পোনেন্ট, আফটার মুভ কম্পোনেন্ট here you can see that there is free drag along xyz assembly along entity along by delta by xyz position, amar eigulo dorkar nei, free drag will work because ami already etake ekta constant kore diyechi, etar sathe concentric ache, so eta shudhu ekta line borabori move korbe, er sathe concentric bhabe move korbe ar kothao jabe na, that much is done, okay, you can see it will just move only along the line, along this axis line, right, concentric bhabe eta move korbe। এবার সেকেন্ড থিং কি, সেকেন্ড থিং আমি চাইছি যে এটা যখনই এর সাথে কোলাইড করে যায় তখন স্টপ হয়ে যায়, যেমন নর্মালি ফিজিক্যালি জিনিস হয়। তো এখানে দেখো স্ট্যান্ডার্ড ড্রাগ আছে, কোলিশন ডিটেকশন আছে, আই উইল ক্লিক অন কোলিশন ডিটেকশন, আর এখানে স্টপ অ্যাট কোলিশন আছে, আই উইল চেক দিস বক্স সো দ্যাট যখনই কোলিশন হবে তখন স্টপ হয়ে যায়। এরপরে আমি এটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করে আস্তে আস্তে ভেতরে ঢোকাবো, দেখো যখনই কোলিশন হবে একটা শব্দ হবে, শব্দ স্টপ হয়ে যাবে,
নিচে নিয়ে আসছি, আনছি আনছি আনছি, আনতে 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 দেখো শব্দ হলো স্টপ হয়ে গেল। এরপরে আমি যদি মাউস নিচে মুভও করি এটা নিচে আসবে না, ক্লিয়ার হলো? এরপরে আই উইল ক্লিক অন ওকে, ব্যাস এটা কিন্তু হয়ে গেছে স্টপ। নাও আই মুভ কম্পোনেন্ট, মুভ কম্পোনেন্ট ক্লিক অন হিয়ার মুভ কম্পোনেন্ট। কোলিশন কোথায় হচ্ছে, সারফেস টু সারফেস কোলিশন কোথায় হচ্ছে? নরমালি যদি আমি কোলিশন ডিটেকশন অন না করতাম তাহলে এটা আরো ভেতরে ঢুকতো, মানে একটা সলিডের মধ্যে আর একটা সলিড ঢুকে যেতে পারত। এখানে একটা সলিডের মধ্যে আর একটা সলিড ঢুকবে না। সো ওয়ান্স এটা সিলেক্ট হয়ে গেল, জাস্ট সিলেক্ট দিস ওয়ান অ্যান্ড লক ইট, ক্লিক অন ওকে, ওকে মেট ইট উইথ দিস ওয়ান অ্যান্ড লক ইট। লক হয়ে গেলে কি তাহলে এটা বেরোবে না, আর বের করতে পারবে না তুমি, রাইট? তাহলে তোমার অ্যাসেম্বলি কমপ্লিট হয়ে গেল, দিস ইজ ইউর অ্যাসেম্বলি, ওকে? ইট ক্যান রোটেট লাইক দিস। এক্সপ্লোরেড ভিউতে যাও, ভিউ এ যাই, এক্সপ্লোরেড ভিউতে দেখো কেমন লাগে। এক্স ওয়াই জেড ইট উইল এক্সপ্লোর, অল রাইট, কেমন হলো হলো না কেন, এক্সপ্লোরেড ভিউ, ওকে দিস ওয়ান উইল মুভ হিয়ার, দিস ওয়ান উইল মুভ হিয়ার, দিস ওয়ান উইল মুভ, দিস ওয়ান উইল মুভ অ্যান্ড দিস ওয়ান উইল মুভ, অল রাইট। হচ্ছে না ব্যাপারটা, কি হলো? ওকে ওকে, সো মানে সমস্ত কম্পোনেন্টস গুলো আলাদা আলাদা করে দেখাবে, তাই? হুম হুম Export steps should be, first of all, this one should go on this side, apply, okay, then this one should go on this side, apply, now this one should go on this side, apply, this one should go on this side, apply, this one should go on this side, apply, last one we have, until that. Well, this is done. All right.
ত্রিকোণ, ওকে। Something is missing. কি হচ্ছে exported view তো নাকি আমি AutoCAD এর কথাটা ভাবছি যে AutoCAD এর ওরকম একবার ক্লিক করলে একা অ্যানিমেশন হয়ে যাবে, হয়তো এখানে হয় না, হয়তো AutoCAD হয় একা অ্যানিমেশনটা। এখানে ইউ ক্যান মেক দ্য এক্সপ্লোরার ভিউ সাইড বাই সাইড লাইক দিস, ইফ ইউ ইউজ AutoCAD একা একাই হয়ে যেত। আর একটা জিনিস তোমাদেরকে দেখাতে চাইছিলাম, হ্যাঁ, দ্যাট ইজ মোশন স্টাডি। Now this is your part, right? So suppose you want to rotate it like this and this, just select it over here, or okay, select this one here, and you can set what? You can set a motor hobe ki. Okay, instead of that, select this one. Gravity spring, না spring হচ্ছে না, motor, okay, it should not rotate like this, linear motor should not be like this, rotor না মোটরও হবে না। এই লিনিয়ার মোশনটা কিভাবে নেব, গ্র্যাভিটিতে হচ্ছে না, স্প্রিং এ, ক্যাম কন্ট্রাক্টে দেখা যায়, সিলেক্ট দিস ওয়ান, কন্ট্রাক্টের জন্য আরেকটা চাই, হবে না, এটাকে রোটেট করা যেতে পারে, দিস ফেস, সিলেক্ট দিস ফেস, নাও ক্লিক অন মোটর, অ্যান্ড রোটেট ইট অ্যাট 100 আরপিএম উড বি ফাইন। ক্লিক অন this, select the motor location, motor location should be this, this. রোটেশন দেখতে পাচ্ছ? হ্যাঁ, আই এর উপর দিয়ে যাচ্ছে, এটার জন্য সাইক্লিক লোডিং দরকার। এখান থেকে এইটুকু এইভাবে হাফ লোডিং দেখবো। Let's just go there again and let's just try to fix that. Select this. Oscillating. Zero degrees, 90 degrees. Okay. দেখি কেমন হলো, অসিলেটিং আসলো না কেন। ক্লিক অন হিয়ার, প্রথমে তো এটাকে মোটরকে অফ করি, নর্মাল অ্যাসেম্বলিতে আনি,
this is come to model এগুলো অফ করে দিই let's just come to this model এখান থেকে আমি আরেকটা মোশন স্টাডি চালু করি এই মোশন স্টাডিতে let's go here go to motor select this component actually and this is the rotational screen or light now the speed is oscillating displacement would be 90 degree and click on OK let's just see how this works so this is fine right এইটা ঠিক আছে স্যার তাহলে 180 করলে কি স্যার মানে উপর থেকে নিচটা হবে 180 করলে ওটা মাইনাস 90 টু 90 করতে হবে তো আচ্ছা আচ্ছা কোথায় গেল আমার মোশন স্টাডির মোশন তো কোথায় গেল তো আই ক্যান জাস্ট अगेन সিলেক্ট দিস ফেস And after this, let's just go to oscillating motion. Displacement 90 degree. So let it be 180. The phase difference should be minus 90. Zero degree cannot 270 so 270 করে দিতে 270 করছি দেখি কি হয় আগেটাই দেখাচ্ছে আচ্ছা ও ক্যালকুলেট করা হয়নি wait Right. Go there. Go to oscillating. This should be 180. Let there be 270. Click on OK. Let it calculate. Now let's see what happens. Nothing's happening. Why? Let it be 60 RPM. অনেকগুলো রোটারি মোটর চলে এসছে না স্যার আমি বললাম স্যার আজকে স্যার ছেড়ে দিন নাকি মানে সুমনা চলে গেছে স্যার আর স্যার মনে কি আসেও নি আজকে
আর এটা লাস্ট ক্লাস, এরপর আর ছাড়া যাবে না, এখানে এডিট করতে হতো। আমি একটু দু তিনটা কোড সিম্পলিটা আর হবে না দিতে না দাঁড়াও মোশন কমপ্লিট করেই দি, জাস্ট ওয়েট আ সেকেন্ড। So the face should be this one and not that one. All right, this is the face. This component should be this one only. So this would be a face difference. Click on OK. Let's just recalculate it. এবার দেখো হয়ে গেছে, right? আমি actually তিন চারটে মোটর দিয়ে ফেলেছিলাম বলে ভুল হয়ে গেছিল। This is 90 degree, 270 degree phase difference আছে, so make it 180 degree instead of now recalculate it, now you can see it, right? So আমি এটা আরো এই জন্য দেখাতে চাইছিলাম, once you see it, you can just save the animation. So I am saving it at 29 এ save করছি আপাতত। Let us call it assembly 1, okay? And AVI file is save hocche. Save this. So I'm making it a little less quality. Quality ta beshi korchi na because kichu time lage. Animation টা সেভ হয়ে যাবে, this will convert into a video, right? আচ্ছা আচ্ছা, মানে ওটা ভিডিও কোয়ালিটি। Now you can just see, I will go to my screen. So now you can just see over here, when I go here, I saved it here, right? Here I saved it. Now let me open this. Open with VLC Media Player. So the animation has been saved over here. Just let it be played. See? যেহেতু কোয়ালিটিটা ভালো ছিল না সেহেতু একটু ল্যাগ দেখাচ্ছে, বাট ইউ ক্যান সি দ্যাট দ্যাট ইজ হাউ ইউ ক্যান সেভ দি অ্যানিমেশন অ্যান্ড ইউ ক্যান জাস্ট অ্যাসেম্বল এনি মেশিন অ্যান্ড দ্য ইন্টারাকশন বিটুইন দি মেশিন অ্যান্ড দ্য মেকানিজম ক্যান বি recorded like this. Clear? Yes. All right. So that's it for today. Okay, galo. Aajke lecture. Okay. Okay. All right. So have a great day. I'm putting it down. Yes. You too, sir.